फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल। आज के आमी निये चले एसेछि तोमादेर जन्य फुचका। तो चलो ताहले देखे निই आमरा फुचका बानाते की की लागबे। फुचकार जन्य आमादेर लागबे 2 কাপ मतो सुजी। आमी एखाने सुजी निये निয়েছি 2 কাপ। আর লাগবে ময়দা, ময়দাও নিয়েছি আমি 2 কাপ। যতটা পরিমাণ ময়দা ততটা পরিমাণে সুজি লাগবে। এবার আমি নিচ্ছি সামান্য পরিমাণে খাবার সোডা আর পরিমাণ মতো লবণ অ্যাড করব এর মধ্যে, দিয়ে এই ময়দাটা ভালোভাবে মেখে নেব। নরমাল জল দিয়ে আমরা ভালোভাবে ময়দাটা মেখে নিচ্ছি। সবাই মনে করে যে ফুচকা বানানোটা হয়তো খুব কঠিন, বাট তোমরা দেখতে পাবে যে ফুচকা বানানোটা কত সহজ। আর অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করবে। দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে। এই ময়দাটাকে আমি আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। এবার আমি বানাচ্ছি ফুচকার জল। ফুচকার জলের জন্য আমি প্লেন ওয়াটার নিয়েছি, তার মধ্যে আমি অ্যাড করছি ভাজা শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। আর আমি এর মধ্যে অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচি, যে যেমন ঝাল খাও সেই হিসেবে কাঁচা লঙ্কাটা দেবে। আর এখানে আমি নিয়েছি একটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে বিট নুনও ইউজ করতে পারো, আমি এখানে নর্মাল নুনটা ইউজ করছি। আর এখানে আমি তেঁতুলটা ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ওটা ভালো করে চটকে কাত বানিয়ে নিয়েছি, দিয়ে ওটা আমি এবার এই জলের মধ্যে অ্যাড করছি। ব্যাস, তাহলে আমাদের ফুচকার জল রেডি হয়ে যাবে। যে মশলাটুকু ছিল সেটা রেখে দিয়েছি, ওর মধ্যে আমি আলু বানাবো। আমি আলু আর ছোলা এখানে সিদ্ধ করে রেখেছি। এবার আলুটা আমি হালকা হাতে ম্যাশ করে নিচ্ছি। আলুটা খুব বেশি সেদ্ধ করবে না আর খুব একদম চটকে মেখে নেবে না, একটু দানা দানা থাকলে ভালো লাগবে। ভাজা মশলায় আমি শুধু শুকনো লঙ্কা আর জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে এবার ভালোভাবে মেখে নেব। তোমরা এখানে চাইলে ওই তেঁতুলের কাত একটু রেখে এর সঙ্গে অ্যাড করতে পারো, তাহলেও ভালো লাগবে। এর মধ্যে এবার লবণ অ্যাড করে ভালোভাবে মেখে নিতে হবে। আর লঙ্কা কুচি দিয়েছি, আর ওই হাইব্রিডের ধনেপাতা বললাম সেটাও আমি অ্যাড করেছি। ময়দাটা আমার হয়ে গেছে, আধ ঘন্টা ঢেকে রেখেছিলাম। আলু মাখাটাও রেডি। এবার আমি ময়দাটা আরেকবার ভালোভাবে মেখে নেব, দিয়ে এটা আমি পুরো হালকা ময়দা দিয়ে গোল করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার তোমরা একটা ছোট গ্লাস নিয়ে ছোট ছোট করে কেটে নেবে। এভাবে ফুচকা বানালে তোমার ফুচকা করে আবার অনেকে শুকায় দিয়ে ওটা ভাজে, ওটা না করলেও হবে। এটা এভাবেই হয়ে যাবে। তোমরা দেখতে পাবে কিভাবে কত ক্রিস্পি, পুরো দোকানের মতো ফুচকা হচ্ছে। দেখো আমি তেলটা গরম করে নিয়েছি, আমার ফুচকাগুলো রেডি হয়ে গেছিলো। আমি এবার তেলে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। আমি দেখাবো তোমাদের লাস্টে যেটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি আরও কটা ফুচকা ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করতে অবশ্যই ভুলো না। আর বানিয়ে অবশ্যই খেও, খুব ইজি ফুচকা বানানোটাও। ফুচকাগুলো আমি এবার লাল লাল করে ভেজে নিচ্ছি। বাড়িতে রেসিপিগুলো অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমাদের ফুচকা পুরো রেডি। দেখো ফুচকা, আলু মাখা আর জল পুরো রেডি হয়ে গেছে। এভাবে বাড়িতে বানাও আর সবাই খাও। দেখো কতটা ক্রিস্পি হয়েছে ফুচকাটা। চলো আজকের মতো টাটা, চলে আসবো আবার নতুন একটা রেসিপি নিয়ে।